হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু অ্যানাদার এপিসোড অফ নাম্বার সিস্টেম। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোমান নাম্বার। আচ্ছা, আমরা ইউজুয়ালি যে সমস্ত নাম্বার ব্যবহার করি, যেমন 1, 2, 3, 4, 5, 6 এরকম বিভিন্ন ধরনের যে সংখ্যাগুলো, এগুলোকে আমরা আরবিক নাম্বার বলে চিনি। তাহলে রোমান নাম্বারটা কি? ঠিক আছে, রোমান নাম্বারটা রিপ্রেজেন্ট করার জন্য একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটাকে বলা হয় রোমান সিস্টেম। সেই সিস্টেমটা ইউজ করে আমরা রোমান নাম্বারের ব্যাপারটা বুঝতে পারবো। তাহলে রোমান নাম্বার জিনিসটা কি? না, রোমান নাম্বার কিছু নয়, রোমান নাম্বার হচ্ছে ইংলিশ অ্যালফাবেটের মতো অনেকটা। ঠিক আছে, মানে ইংলিশ অ্যালফাবেট দিয়ে নাম্বারগুলোকে আমরা রিপ্রেজেন্ট করবো। ঠিক আছে, এখানেও কিন্তু দেখো আরবিক নাম্বারও যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ছিল, এখানেও একই জিনিস 1, 2, 3, 4, 5, 6, 7, 8। কিন্তু এখানে নাম্বারগুলো রিপ্রেজেন্ট করব ইংরেজির কিছু লেটার দিয়ে বা ইংরেজির কিছু অ্যালফাবেট দিয়ে। ঠিক আছে, কিছু ইংরেজি বর্ণমালার কিছু অক্ষর দিয়ে কিছু নাম্বারকে রিপ্রেজেন্ট করব। যে কিছু কিছু সিম্বল আগে এগুলো জেনে রাখতে হবে। তার আগে বলে রাখি এই রোমান নাম্বারের অস্তিত্ব কোথায় দেখতে পাওয়া যায়। দেখো, অনেক সময় ক্লাসরুমের পার্থক্য বোঝানোর জন্য প্রথম শ্রেণী, ঠিক আছে, ক্লাস 1, তো ওখানে ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 এইরকম বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই। বা পেজ নাম্বারিং এর সময়, পৃষ্ঠা নম্বরের সময় অনেক বইয়ে আমরা রোমান নম্বর দেখতে পাই। সব থেকে ইম্পর্টেন্ট যেটা তোমরা সচরাচর দেখো সবার বাড়িতেই আছে, যেমন ঘড়ি। আচ্ছা, এরকম ঘড়ি অনেকে দেখেছো। এরকম দেখো, আমরা ইউজুয়ালি ঘড়ি মানে কি জানি? হ্যাঁ, এই ঘড়িটা দেখে বলে দিতে পারবো 2টো বাজে। তার মানে কি বোঝাচ্ছে? 2-এর ঘরে ছোট কাঁটা, 12-এর ঘরে বড় কাঁটা। ঠিক আছে, কিন্তু চিহ্নগুলো অন্যরকম লাগছে, তাই না? আমরা সাধারণত ঘড়িতে কি দেখি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এইরকম দেখি। কিন্তু এখানে অন্যরকম দেখছি, অন্যরকম নাম্বার দেখছি এগুলো। তাহলে এই নাম্বারগুলোই হচ্ছে রোমান নাম্বার। তাহলে এগুলো লেখারও একটা নির্দিষ্ট প্রসেস আছে। তার আগে আমাদেরকে রোমান নাম্বার কিছু জেনে নিতে হবে। ঠিক আছে, তো প্রথমেই বলে রাখি, যেমন একটাকে লেখা হয় কি বলতো? এখানে রোমান নাম্বারে আই। ঠিক আছে, আমরা যে একটা চিনি সেইটাকে এখানে লেখা হয় আই দিয়ে। আচ্ছা, এরপর আছে 5, 5টাকে লিখি কি দিয়ে? ভি দিয়ে। ঠিক আছে, আচ্ছা, এরপর আছে এক্স, বা ধরো 10, 10টাকে লিখি হচ্ছে এক্স দিয়ে। ঠিক আছে, না 10টাকে এক্স দিয়ে লিখি। আচ্ছা, এরপর আছে যেটা, সেটা হচ্ছে এলটাকে কি দিয়ে লিখি? 50, মানে এল মানে 50 বোঝাবে। ঠিক আছে, আমরা যেমন আরবিক সিস্টেমে 50 একটা নাম্বার জানি, এখানে হচ্ছে এল দিয়ে বোঝাবে। আর 100কে তেমন কি দিয়ে বোঝাবে? 100কে সি দিয়ে বোঝাবে। আচ্ছা, এরপর আছে 500, 500কে কি দিয়ে বোঝাবে? ডি দিয়ে। এবং সবশেষে আছে হাজার, হাজারকে কি দিয়ে বোঝাবে? এম দিয়ে বোঝাবে। তাহলে আমরা এই 7টা লেটার দেখতে পেলাম বা 7টা অ্যালফাবেট দেখতে পেলাম। ঠিক আছে, আচ্ছা, এবার তোমাদের মানে প্রশ্ন আসতে পারে, আমরা তো 1, 5, 10, 50, 100, 500, 1000 এইগুলো লেখা তো শিখে গেলাম, কিন্তু এর মাঝে যে নাম্বারগুলো আছে সেগুলোকে কিভাবে লিখবো? যেমন 1 আর 5-এর মাঝে 2, 3, 4 আছে। ঠিক আছে, 10 আর 50-এর মাঝে তো অনেক সংখ্যাই আছে, 20, 25, 30 অনেক রকম সংখ্যাই আছে। বা 500, 1000-এর মধ্যে অনেক সংখ্যা আছে, বা হাজারের বেশি। সংখ্যার তো শেষ নেই, তাই না? তাহলে এইগুলোকে লিখবো কিভাবে? তাহলে এগুলোও নিশ্চয়ই লিখতে হবে। নিশ্চয়ই সব নাম্বারের জন্য আলাদা আলাদা আলফাবেট ইউজ করা হয় না, কারণ ইংরেজি বর্ণমালায় 26টা আলফাবেটই থাকে। ঠিক আছে, তার বেশি আমি ইউজ করতে পারবো না। তাহলে এইগুলো দিয়ে, এই 7টা অ্যালফাবেট দিয়ে আমরা যে কোনো নাম্বারকে রিপ্রেজেন্ট করতে পারবো। তাহলে তার কিছু নিয়ম আছে। ঠিক আছে, তো সেই নিয়মগুলো জানতে হবে, বা রোমান নাম্বারের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো জানতে হবে। আমি একে একে সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করছি। ফার্স্ট বৈশিষ্ট্য যেটা বলছি, সেটা হচ্ছে একটা রোমান নাম্বার 3বার রিপিটেড হতে পারে, 3বার রিপিট হতে পারে। ঠিক আছে, যেমন ধরো আই লিখছি। আচ্ছা, আই মানে কি বোঝায়? 1 বোঝায়। ঠিক আছে, আচ্ছা, এবার দেখো, যদি 2টো আই দেই, তাহলে 2টো আই মানে কি বোঝাবে? 2 বোঝাবে। আমি বলে দিচ্ছি, এর পরে বলবো কি করে হচ্ছে। ঠিক আছে, পরপর ক্যারেক্টারিস্টিক গুলো আমি একে একে করে আলোচনা করবো। এরপর 3টে আই, 3টে আই মানে কি বোঝাবে? 3 বোঝাবে। আচ্ছা, তাহলে কি বোঝাচ্ছে তোমাদের বলো? তাহলে 4টে আই দিলে 4 বোঝাবে। কিন্তু তা হবে না, কারণ আমি প্রথমে কি বললাম? একটা রোমান নাম্বার 3বারের বেশি রিপিটেড হতে পারে না। মানে এই যে তোমরা যে 4টাকে লিখে দিবে অতি সহজে, এই যে 4টে আই দিয়ে, এইটা কিন্তু লেখা যাবে না। 4কে কি লেখা হয়? আইভি লেখা হয়। ঠিক আছে, আইভি দিয়ে 4কে লেখা হয়। তো তোমরা বলবে ভি এর
আগে আই হলো কেন, বা আই এর পরে ভি হলো কেন, বা এটাকে 4 লেখা হলো কেন। তো পরের বৈশিষ্ট্যগুলো বলার সময় আমি এটা আলোচনা করে দেবো, ঠিক আছে, কি করে হচ্ছে। আচ্ছা, কিন্তু এই যে 4টে আই পরপর লিখে 4কে রিপ্রেজেন্ট করা, এটা কিন্তু আমি কখনোই করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট বৈশিষ্ট্য। সেকেন্ড বৈশিষ্ট্যটা কি না, এর মধ্যেই লুকিয়ে আছে এই যতবার রিপিট হবে নাম্বারগুলো। এই দেখো আইটা কবার রিপিট হয়েছে, 2বার, 3বার। এই যে 2বার যখন রিপিট হচ্ছে না, তখন এই যে 2বার রিপিট হচ্ছে, আয়ের ভ্যালুটা কত, 1 হচ্ছে, 1 রিপ্রেজেন্ট করে। 2বার যেহেতু রিপিট হচ্ছে, এই মানটা তখন কিন্তু ক্যালকুলেশন হচ্ছে 1 + 1 হয়ে 2 হয়ে, ঠিক আছে। 3বার যখন রিপিট হচ্ছে, এটা কিন্তু ক্যালকুলেশন হচ্ছে 1 + 1 + 1 হয়ে, মানে 3 হয়ে। এই জন্য এই ভ্যালুটা হচ্ছে 3, ঠিক আছে। মানে যতবার রিপিট হবে ততবার যদি এই ভ্যালুটা যোগ করে দিই, মানে অ্যাকচুয়াল এই আয়ের ভ্যালুটা বা যে নাম্বারটা থাকবে সেই তার ভ্যালুটা যোগ করে দিই, তাহলে কিন্তু আমি টোটাল পুরো এই রোমান নাম্বারের ভ্যালুটা পেয়ে যাব। তাহলে আমি আরেকটা এক্সাম্পলের সাহায্যে দেখাচ্ছি। দেখো এম এর মান আমরা কত জানি, 1000, ঠিক আছে, এম এর মান 1000। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, দুটো এম যদি থাকে, দুটো এম, আমি কি বলেছি রিপিট হতে পারে। দুটো এম মানে বোঝাচ্ছে কিন্তু এর ভ্যালুটা কিন্তু 1000 + 1000, মানে 2000। দুটো এম পর পর থাকা মানে কত, 2000 বোঝাচ্ছে। 3টে এম যদি থাকে, তাহলে কিন্তু 1000টা কবার যোগ হবে বলো তো, 3বার যোগ হবে, 3000, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো তো, যতবার একটা নাম্বার রিপিট হবে ততবার কিন্তু এর ভ্যালুটা অ্যাড হয়ে হয়ে এই অ্যাকচুয়াল ভ্যালুটা দেবে, এই রোমান নাম্বারটা। কিন্তু এরপরে বলে রাখি থার্ড বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে VLD। ভি মানে 5, ঠিক আছে, এল মানে 50, আর ডি মানে 500। এগুলো কিন্তু রিপিট হয় না, ঠিক আছে, খেয়াল রাখবে। থার্ড বৈশিষ্ট্য যেটা, এটা হচ্ছে VLD, এরা কিন্তু আর নট রিপিটেড, এরা কিন্তু রিপিট হয় না। মানে কোথাও কোনো রোমান নাম্বারে এরকম লিখতে দেখতে পারবে না যে VV, ঠিক আছে, বা LLL, মানে এগুলোর কোনো রিপিট হয় না। তো ভি তো ভি একা, এল তো এল একা, ডি তো ডি একা। তো এটা হচ্ছে থার্ড বৈশিষ্ট্য। আচ্ছা, এবার আমি নেক্সট যে বৈশিষ্ট্যটা আলোচনা করব সেটা হচ্ছে একটা রোমান নাম্বারের সঙ্গে আরেকটা রোমান নাম্বারের অ্যাডিশন সাবট্রাকশন করা যায়, ঠিক আছে। তার কিছু বিয়োগের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, নিয়মটা আমি আগে বলছি। আই ইজ সাবট্রাক্টেড অনলি ফ্রম ভি অ্যান্ড এক্স। মানে আই মানে কি, একটা বিয়োগ করা যায় কেবলমাত্র 5 এবং এক্স থেকে, মানে 10 থেকে। আচ্ছা, এক্স ইজ সাবট্রাক্টেড অনলি ফ্রম এল এম সি, মানে 10টা বিয়োগ করা যায় শুধুমাত্র 50, 1000 বা 100 থেকে। সি ইজ সাবট্রাক্টেড অনলি ফ্রম ডি, মানে 100টা বিয়োগ করা যায় 500 থেকে। আর এম ভি এল ইজ নট সাবট্রাক্টেড, মানে 1000, 50 বা হচ্ছে 5, এগুলো হচ্ছে বিয়োগ করা যায় না। সে বিয়োগ জিনিসটা কি, বা যোগ যে বললাম, যোগ জিনিসটা কি। আচ্ছা, এবার আমি নেক্সট বৈশিষ্ট্যটাই ওটা বলছি। সাপোজ ধরো, এবার আমি যে ওই 7টা নাম্বার বলেছিলাম এর মাঝের গুলো কি হবে এবার আমি আলোচনা করছি। সাপোজ ধরো আমি একটা নাম্বার লিখছি, রোমান নাম্বার XIII, ঠিক আছে। আচ্ছা, এখানে কি কি আছে, এক্স আছে আর আই আছে। মানে আমি যে স্ট্যান্ডার্ড যে 7টা নাম্বার বলেছিলাম সেখানে এক্স আর আই এখানে উপস্থিত। আচ্ছা, আইটা রিপিট হতে পারে 3বার। তাহলে আই মানে কি জানি, 3 জানি, আর এক্স মানে কত জানি, 10 জানি। মনে রাখবে, যদি কোনো বিগার সিম্বল মানে বড় চিহ্নের পরে ছোট চিহ্ন থাকে, আবার আমি রিপিট করছি, যদি কোনো বড় চিহ্নের পরে ছোট চিহ্ন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই বড় সিম্বলের যে নাম্বারটা, যে ভ্যালুটা থাকবে তার সঙ্গে ছোট সিম্বলের ভ্যালুটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক্স কি রিপ্রেজেন্ট করে, 10কে। আচ্ছা, এক্স এর পরে ছোট আছে, আইটা ছোট। আচ্ছা, আইটা 3টে মিলে কত আছে, 3 আছে। যেহেতু বড়র পরে ছোট আছে, তাহলে কিন্তু এক্ষেত্রে এক্স এর মানটা মানে 10টা, আর এই তারপর ছোট সিম্বলের মানটা মানে 3টা, এক্ষেত্রে কিন্তু যোগ হয়ে যাবে। মানে কত পাচ্ছি, 10 + 3, 13 পাচ্ছি। তাহলে XIII এটা রিপ্রেজেন্ট করবে কোন নাম্বারকে, 13কে। আর 13 এর রোমান নাম্বার কত হবে, XIII
আই। সাপোজ ধরো আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এম ডি। আচ্ছা, এখানে দুটো চিহ্ন আছে, দুটো সিম্বল, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে ডি। আচ্ছা, এমটা তো অবশ্যই বড়, এম মানে 1000, হাজার বোঝায়, আর ডি মানে কত বোঝায়, 500 বোঝায়। তাহলে এমটা তো বিগার দেন ডি, ডির থেকে বড়। আচ্ছা, তাহলে কি হবে, এম এর ভ্যালুটার সঙ্গে ডির ভ্যালুটা কি হবে, এক্ষেত্রে অ্যাডিশন হবে, কারণ বড় সিম্বলের পরে ছোট সিম্বল আছে। তাহলে এম এর ভ্যালু 1000 আর ডি এর ভ্যালু কত 500, দুটো অ্যাড হয়ে হলো 1500 বা 1500। তাহলে এম ডি এই রোমান নাম্বারটা কি রিপ্রেজেন্ট করবে, 1500 বা 1500 এর রোমান নাম্বার কত, এমডি। আবার আমি রিপিট করছি, এমডির মানটা কেন এখানে অ্যাড হচ্ছে, কারণ এম এর মানটা বিগার দেন ডি, বড় ডি এর থেকে, এই জন্য এম এর ভ্যালুটার সঙ্গে ডির ভ্যালুটা অ্যাড হলো। এবার আমি বিয়োগ ব্যাপারটা বলবো। আচ্ছা, এক্সাম্পল নিচ্ছি আগে, বিয়োগটা কখন হবে, এক্স সি, ধরো এরকম একটা রোমান নাম্বার আছে, মানে এইটা ঠিক আগেরটার উল্টোটা। মানে আমি আগেরটা কি বলেছিলাম, বড়র পরে ছোট থাকবে, এটা ঠিক উল্টোটা, মানে ছোটর পরে বড় থাকবে, এক্স সি। আচ্ছা, এক্স মানে 10 বোঝায়, আর সি মানে কি বোঝায়, সি মানে বোঝায় 100। তাহলে কি আছে, ছোট ভ্যালু মানে এক্স এর ভ্যালুটা ছোট, এরপরে সির ভ্যালু গ্রেটার দেন, মানে এটা আছে এক্স সি আছে। তাহলে এক্ষেত্রে কিন্তু এই সি থেকে এক্স এর মানটা কিন্তু বিয়োগ হবে, এটা সবসময় খেয়াল রাখবে। এক্ষেত্রে কি হবে, সি থেকে এক্স এর মানটা বিয়োগ হবে, কারণ ছোটর পরে বড় আছে, ছোট সিম্বলের পরে বড় সিম্বল আছে। তাহলে এটা মানে বোঝাবে কিন্তু সি মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে এটা মানে কত বোঝাবে, সি মাইনাস এক্স মানে 100 মাইনাস 10 মানে 90। আরেকটা যদি আমি এক্সাম্পল নেই, সাপোজ ধরো সিডি, সিডি নিচ্ছি। তাহলে সির ভ্যালুটা কত, সির ভ্যালুটা আমরা জানি 100, ডির ভ্যালুটা কত, ডির ভ্যালুটা 500, ঠিক আছে। তাহলে সিডি সিডি একসঙ্গে আছে, তাহলে দেখো ছোট ভ্যালুর পরে বড় ভ্যালু আছে, তাহলে এক্ষেত্রে কি হবে, ডির ভ্যালু থেকে সির ভ্যালু কিন্তু বিয়োগ হবে, ঠিক আছে। মানে 500 থেকে 100 বিয়োগ হবে, মানে সিডি মানে কত বোঝাচ্ছে, 400। তাহলে 400 এই যে আরবিক নাম্বারটা, এটাকে আমি রোমান নাম্বারে করলে সিডি হবে, বা সিডির ভ্যালুটা হবে কত, 400, ঠিক আছে। কিন্তু এইবার এই নিয়মটা এখানে তোমরা বুঝতে পারবে ভালো করে। মানে দেখো, এই যে সিটা সাবস্ট্রাক্ট অনলি ফ্রম ডি, এই যে সির ভ্যালুটা 100, এটা কিন্তু মাত্র ডি থেকেই বিয়োগ হচ্ছে। আদার্স কোনো ডি এর বেশি থাকলে তখন কিন্তু বিয়োগ হবে না, তখন অন্য প্রসেস আমাকে ফলো করে রোমান নাম্বার বা আরবিক নাম্বার বের করতে হবে। এক্স ইজ সাবস্ট্রাক্টেড অনলি ফ্রম এল এম সি, ঠিক আছে। এক্সটার ভ্যালুটা মানে কেবলমাত্র এল এম সি থেকে বিয়োগ যেতে পারে, এখানে দেখো সি থেকে বিয়োগ যাচ্ছে, এল এম থেকেও যেতে পারে, কিন্তু অন্য কিছু থেকে যাবে না, ঠিক আছে। এইগুলো, এই নিয়মগুলো তোমাকে মনে রাখতে হবে কোনো রোমান নাম্বার বের করার ক্ষেত্রে, ঠিক আছে। এবার ফাইনালি আমি যে বৈশিষ্ট্যটা বলবো রোমান নাম্বারে, সেটা হচ্ছে একটা রোমান নাম্বারের উপর যদি বার থাকে, বার সাইনটা থাকে, তাহলে কিন্তু সেই নাম্বারটা 1000 গুণ বোঝাবে, ঠিক আছে। যেমন ধরো এটা মানে কত বোঝায়, 4 বোঝায়, তো এটা মানে 4 বোঝায়। 4টা কি করে পেলাম, আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আইটা ছোট, ভিটা বড়, তাহলে ভি মাইনাস আই, ভি মানে কত জানি 5 জানি, আই মানে কত জানি 1 জানি, বিয়োগ করলে 4, তাহলে আই ভির মানটা কত 4, ঠিক আছে। এবার বলছি যেটা আই ভির উপরে যদি বার সাইনটা থাকে, তাহলে কিন্তু এই 4-এর কত গুণ বোঝাবে, এখানে 4-এর কিন্তু 1000 গুণ বোঝাবে, মানে 4000। যে কোনো রোমান নাম্বারের উপর যদি এই বার সাইনটা থাকে, তাহলে তার কত বোঝাবে, তার 1000 গুণ বোঝাবে। তাহলে এটা হচ্ছে রোমান নাম্বারের শেষ বৈশিষ্ট্য। আচ্ছা, এবার আমি কিছু এক্সাম্পলের সাহায্যে আরবিক নাম্বার থেকে রোমান নাম্বার বা রোমান নাম্বার থেকে আরবিক নাম্বারে কনভার্ট করাটা দেখাবো। সাপোজ ধরো একটা নাম্বার লিখলাম 69, তো এটাকে রোমান নাম্বারে লিখলে কি হবে। আচ্ছা, 69টাকে আমি লিখতে পারি 50 প্লাস 10 প্লাস 9, লিখতে পারি তো। আচ্ছা, 50 যুক্ত 10 যুক্ত 9। আচ্ছা, 50-এর আমরা জানি এটা নাম্বার, স্ট্যান্ডার্ড নাম্বার কত, এল, ঠিক আছে। আচ্ছা, 10-এর কত জানি, দেখো 50-এর থেকে কিন্তু 10 ছোট, ঠিক আছে। 10-এর থেকে কিন্তু আবার 9 ছোট, তাহলে বড়র পরে কি আছে, ছোট আছে, বড়র পরে ছোট থাকলে কি হয় বলছিলাম, যোগ হয়। তাহলে কিন্তু আমি পরপর নাম্বারগুলো লিখে দিতে পারবো এক্ষেত্রে। আচ্ছা, 50-এর পরে কত আছে, 10 আছে, তাহলে 10 মানে কি জানি, এক্স জানি, লিখে দিতে পারি। আবার 9, আচ্ছা 9 মানে আবার কি জানি বলো তো, আচ্ছা 5 মানে 5 জানি,
মানে ভি, ভি মানে 5, আচ্ছা 10 জানি এক্স, আর 1 জানি 1, ঠিক আছে। এবার 9 মানে কি জানি, 9কে লিখতে পারবো 10 মাইনাস 1, ঠিক আছে। 10 মানে আবার এক্স জানি, 1 মানে কত আই। দেখো বিয়োগ যেহেতু আছে, আইটা ছোটটা কিন্তু কি হবে, এই এক্স এর আগে বসে যাবে, ঠিক আছে। তাহলে 9 মানে আই এক্স বোঝাবে, তাহলে 9 এর জায়গায় আমি এখানে আই এক্স লিখতে পারবো, বুঝতে পারলে। তাহলে 69 সংখ্যাটাকে যদি রোমান নাম্বারে লিখি তাহলে হচ্ছে কত হচ্ছে, এল এক্স আই এক্স হচ্ছে। আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি, 545। 545 মানে আবার একই রকম, 500 যুক্ত 40 যুক্ত 5, তাহলে সব যোগ আছে, মানে আমি পরপর লিখতে পারবো। আবার দেখতে পাচ্ছি বড়োর পর সব বড় থেকে ছোট আছে, মানে কোনো সমস্যা হবে না। আচ্ছা 500 মানে কি জানি, 500 মানে ডি জানি। এবার 40, 40টাকে এবার কি করে লিখতে হবে, 40 তো আমরা জানি না। আচ্ছা 40কে কি লিখতে পারি, 40 মানে লিখতে পারি 50 মাইনাস 10, ঠিক আছে। আর 50 মানে কত লিখতে জানি, এল। 10 মানে কত জানি, এক্স। আচ্ছা এল এর পরে এক্স বসবে না আগে বসবে, দেখো 50 থেকে 10 বাদ যাচ্ছে, 40 হচ্ছে, বাদ যাচ্ছে বিয়োগ হচ্ছে, তাহলে কিন্তু এক্সটা কিন্তু এল এর পরে বসবে না, এক্সটা কিন্তু এল এর আগে বসবে, না আগে ছোট সংখ্যা বসবে তারপর বড় সংখ্যা বসবে, তাহলে কিন্তু বিয়োগটা এখানে হবে। তাহলে 40 মানে কত হবে বলো তো, এক্সেল হবে। তাহলে 40-এর জায়গায় এখানে এক্সেল লিখতে পারবো। আবার 5 মানে কত জানি, 5 মানে 5 জানি, তাহলে এখানে 5 লিখে দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা এবার একটা আমি রোমান নাম্বার লিখলাম, এল এক্স এক্স ভিআই, এটাকে আমি আরবিক নাম্বারে কত হবে লিখবো। দেখো এল এক্স এক্স ভিআই, তাহলে এল একটা, এক্স এক্স একটা, মানে এক্স একটা, ভি একটা, আই একটা, তাই তো। আচ্ছা এল, এল মানে কত জানি, এল মানে আমি জানি সব, দেখো সব কিন্তু আগে লক্ষ্য করবে বড় থেকে ছোট না ছোট থেকে বড়, সব কিন্তু বড় থেকে ছোট আছে। আচ্ছা এল মানে কত জানি, এল মানে জানি আমি 50। এক্স, এক্স মানে কত জানি 10, এক্স এক্স মানে কত জানি, এক্সটা দুবার রিপিট হচ্ছে, তাহলে কিন্তু কত হয়ে যাবে 20। ভি আই, ভি মানে কত জানি 5, আর আই মানে কত জানি 1, যোগ করলে কত হচ্ছে 70 যুক্ত 5 যুক্ত 1 উত্তর যুক্ত 6 76। তাহলে এল এক্স এক্স ভি আই এই রোমান নাম্বারের আরবিক নাম্বারটা কত হচ্ছে, 76 হচ্ছে। তাহলে এই রকম নিয়মের সাহায্যে আমি একটা আরবিক নাম্বার থেকে রোমান নাম্বার, বা রোমান নাম্বার থেকে আরবিক নাম্বারে কনভার্ট করতে পারবো যে কোনো সংখ্যাকেই, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমি রোমান নাম্বার সম্বন্ধে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো কোয়ারি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, বা মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাকে মেলও করতে পারো। দেখা হচ্ছে নাম্বার সিস্টেম রিলেটেড পরের ভিডিওতে। থ্যাংক ইউ।